হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুস্মিতা আর বিশ্বজিৎ। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আরও একবার তোমাদের কাছে নিয়ে চলে এসেছি কাউচ অ্যান্ড ভমিটিং সাউন্ড চ্যালেঞ্জ নিয়ে। তো তোমরা ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলতে চাই, তোমরা ভিডিও দেখো, দেখে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব কিছুই করো না, শুধু চলে যাও ভিডিওটি দেখে। তো বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে বলছি, তোমরা ভিডিওটি দেখে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসার সাপোর্ট যদি না পাই, ভিডিও বানানোর ইচ্ছাটাই চলে যেত। এতদিন আমি অনেক দিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিইনি, তো আজকে ভাবলাম আরও একবার দিই, তোমাদের ভালোবাসায় ফিরে আসলাম। তো তোমাদের ভালোবাসা পেতে গেলে কী করতে হবে, আর ভিডিও দেখতে গেলে কী করতে হবে অবশ্যই তোমরা জানো। তো অবশ্যই তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আর কোনো বকবক করবো না, আর স্টার্ট করি, ঠিক আছে? আর তোমরা যারা আমার ইনস্টাগ্রাম দেখতে চাও, তো আমি এখানে দিয়ে দেবো, তোমরা গিয়ে আমাকে ফলো করে নিও, ঠিক আছে? মশা। চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে কিন্তু আমার পাশে থাকতে হবে। তো চলো বন্ধুরা আজকের মতো টাটা, আবার ফিরে আসবো নতুন কোনো চ্যালেঞ্জ ভিডিও নিয়ে।